ਸਾਗਰ ਉਹ ਤੇ ਬਸੇ ਤਲ ਖੜੇ ਤੂੰ ਆ ਸਾਗਰ ਉਹ ਤੇ ਬਸੇ ਤੋ ਐਸਾ ਆ ਨਿਰਗਰਾ ਜਾਰੇ ਕੁਕਰਾ ਨਾ ਦਾਵ ਛੜੀ ਨੀ ਤਾ ਨਿਰਗਰਾ ਜਾਰੇ ਕੁਕਰਾ ਦਾਵ ਛੜੇ ਸੇ ਹਾਂ ਛੱਤੇ ਕਰੇ ਖਸੀ ਅੱਲਾ ਕੀ ਰੱਬਾ ਨਾ ਤੋ ਮਾਨ ਮਤਾ ਮਿਛਾ ਕਾ ਦਖਸੀ ਤੇ ਆਮੀ ਕੀ ਤੁਮਾਰ ਤੋ ਮਿਛਾ ਕਾ ਦਖਸੀ ਦੇਖਾ ਦੇਖਾ ਤੋ ਸੇਲੇ ਕੋਈ ਕੀ ਆਮੀ ਲਾਗੇ ਮਿਛਾ ਕਾ ਦਖੋਈ ਔਰ ਕੀ ਕਰੇ ਕਾ ਦਿੰਦੇ ਹੈ ਐ ਐ ਐ ਤੋ ਹੱਥ ਮਤ ਬਾਗੁਲ ਕਾ ਹਰੇ ਬਾਗੁਲ ਨੂੰ ਘੁਰ ਕਾਲ ਦੇ ਤੋ ਮਤ ਦੇ ਹੱਥ ਸੇ ਤੋ ਸੇ ਲਿਆ ਸੇ ਹੱਥ ਮੇ ਚਲੇ ਆਇਆ ਸੇ ਹਾਂ ਹੱਥ ਮੇ ਚਲੇ ਆਇਆ ਸੇ ਬਾਲ ਖਲਾ ਜਨ ਨਹੀਂ ਆਇਸੀ ਬਾਲ ਖਲਾ ਜਦੀ ਆਣੀ ਸੀ ਨਾ ਤੋਰ ਮਾ ਹੁਕਮ ਕਰੇ ਤੇ ਸੇ ਤੋਰ ਕਰੇ ਦੇ ਘਾ ਚਲੀ ਆਣੀ ਸੀ ਹਰੇ ਨਾ ਕੁਸਲੇ ਬਾਬਾ ਤੂੰ ਕੰਨਾ ਲਾਤਸੋ ਦੇਖਾ ਸੋ ਇਹ ਬੋੜਾ ਕਿਤੇ ਛਲੇੜਾ ਚੋਰ ਮਾਰਾਸੇ ਉਹ ਸਾਈ ਬੋੜਾ ਕਾਰਨੇ ਛਲੇੜਾ ਚੋਰ ਹੈ ਦਾਸੇ ਖਾਣਾ ਖਾਈ ਜਾਸੀ ਆਂ ਖਾਣਾ ਦੇ ਦਵੋ ਐ ਨਾ ਤੂੰ ਖਾਣਾ ਖਾਈ ਜਾਸੀ ਖਾਣਾ ਖਾ ਦੇ ਦਵੋ ਐ ਛੋਰ ছোট কালতে খুব পাস লাগিছি যেহেতু বড় হয়ে গেছে খবরদার আর পাশে পাশে থাক পিটে গলাম এখন মশন মানি দিল না আমার কাছে বড় হয়ে গেছে তাহলে ভাই কি ভুলে বয়স হয়ে গেল গো আর কয় কি অটক সাল এত গাল চেপলে দুধ বাড়ায় আর কয় কি আই খবরদার কোন জায়গায় যাবি না তাহলে নিবা না না তুই যাইস না নিবা না এ কান দিস না কিন্তু কালি কুকুর ধরে আসল মারবো আরে দেখ এ খবরদার কুকুরি কাছে যাবি না শালা জিজিকে লজ্জা নাই সাথে আবার কুকুরি কামড়িয়া তাও লজ্জা হয়নি হ্যাঁ তাহলে এ ফকির সে ফকির ফকির মাঠে আছে খবরদার যাবি না কুকুরির কাছে তাহলে তোমার দুইটা দিলে ভাল না না মোর ব্যান্ডে দেখছি কাল একবার মুসি দিয়ে দুইটা সেলাই করে নিয়ে আসি হ্যাঁ শালা ডাক্তার খানা খাই যাওয়ার হলো না যাও না শালারা করে রাখি হ্যাঁ করব রাখি আমি আর সহ্য করব কত হ্যাঁ মুরব্বিরা ঠিকই কয় মুরব্বিরা একটু মিছে কথা কয় না জাতের মেয়ে কালো ভালো নদীর জল ঘোলা ভালো জাত গুজে তাঁত ভাই লোকে বলে জোলা শালা এমন জাতের পেড়ে তাড়েছি তার পেড়ে থেকে পাঁচ লাখ টাকা পারে রাখি হ্যাঁ কি কইলি খবরদার জাতিলে কথা কবা না শালা পেট দিয়ে গেছে সেই দেশ দেখো জানো না আমি কোন বংশের মেয়ে আরে জানি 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 না মানে খুব ভালো জানি তোর বাপ ডাকা তোর ভাই বাস্তার ছাড় তোর ভাই দেখছে রে দেখা মানে মজা কয় পাকে গাড়ি চারপু যায় হ্যাঁ কি করবা তুমি থানায় যাব থানায় যে দারোগা বাবুর কাছে কব দারোগা বাবু আমার বড় কুটুম রোজ রাত্রি চারটে পাঁচটা করে রাইফেল নিয়ে আসে আপনারা ধরে শাস্তি দেন হ্যাঁ তোমার কথা দারোগা বাবু বিশ্বাসই করবে না তার কারণ আমার মি ভাই অবৈধ অস্ত্র সব জমা দিয়ে দিছে এই শালা নষ্ট হয়ে গেল অবৈধ অস্ত্র জমা দিয়েছে ওটা করে পাই ও কি গোপনীয়তা যতই গোপনীয়তা হোক হ্যাঁ সরকার কিন্তু ছেড়ে দেবে না রে কই দিলাম কি তুমি আমাকে নষ্ট মেলো কইলি আচ্ছা তোমার জানে কি একটু ভয় ডর কিছু নি বিয়ের আগে তো খুব কইতি তোমার চোখ গরু চকির মতো ডাগর ডাগর তোমার চুল কুষ্টার ফেসুর মতো কোন গেল সেসব কথা কোন গেল ওরা পেটির কষ্টে তুই তো কতিস আমার হাত না নাকি অনেকটা বছরের বছর আমি নাকি কথা বলি শাহরুখ খানের মতো শোনা যায় সেসব কথা করে গেছে মনে নাই হ্যাঁ মনে নাই শালার নষ্ট বেলক আমি আর সব শেষ করে দেবো কি করবা তুমি ওরে করতে অনেক কিছু পারি তোর ভাই মস্তান বুঝে ভয়তে কিছু কই নে তা নাহলে আমি আর সব গুলো করে দিতাম শালার নষ্ট বেলক তুমি যতই বকবক করো না কেন পানির মাছ কোনোদিন ছেছি মারা যায় না তারপরও যদি তুমি থানায় যাও তাহলে কিন্তু তোমার ঘাড়ে মাথা থাকবি না নে আরে কাটি কাটি চোখের পানিও ফুরিয়ে গেল রে শালা নষ্ট বেলক তোরা আমার আর কি করতে চাস আমি তোর সাথে পার্কের মাঠে বসে বসে বাদাম খাতাম পিরিত করলাম তোর সাথে পিরিত করলাম তো বাদাম খোঁকে করার জন্য আমি কি তোর কোনদিন কইছি শালা নষ্ট বেলক আমি তোর বিয়ে করবো শালা নষ্ট হলো মস্তান মস্তান ধরি আমার সব শেষ করে দিল গ তোর মস্তার ভাই একদিন রাত্রি আমার ধরে নিয়ে গেল মাঠের মধ্যে চোখ আইন দিয়ে নিয়ে কয় ধপ ধপ করে দুটো কষা করে কয় যা শালা এই শালা আমার বোনের বিয়ে না করলে শালা তোর পিতলের আগর ভল কয়ে ছেড়ে দেবো শালা নষ্ট হলো আমি কি তোর বিয়ে করেছি রে ভয়তে বলে বিয়ে করেছি আর ভাইয়ের বন্দুকের গুলি